তো বন্ধুরা, শুরু করছি আজকের আরেকটি প্রতিবেদন নিয়ে। দেখেন, আজকের প্রতিবেদনটা হলো ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে অধিক লাভবান হওয়া যায়। তা কিভাবে, ভিডিওটা দেখলেই বুঝবেন। সবটা ভিডিও দেখার অনুরোধ রইল এবং আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। দেখেন বন্ধুরা, আজকে যে মূল কারণটা ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনে অধিক লাভ। কেন লাভ? এই দেখেন, লাভের কারণটা হলো এই যে ছাগলটা, এই ব্ল্যাক বেঙ্গল ছাগলটা আমি ক্রস বিট দিয়ে এটাকে বীজ দিয়েছিলাম। এখন দেখেন, ক্রস বিটের বাচ্চাটা ব্ল্যাক বেঙ্গলের পেয়েছে। এই দেখেন, এখন আবার সে প্রেগনেন্ট আছে, 6 মাসও হয়নি, আবার ওটা আর 1 মাসের মধ্যেই বাচ্চা দেবে। এই জন্য বলছি, ব্ল্যাক বেঙ্গল ছাগলে অধিক লাভবান হতে পারবেন। বৎসরে 4 বার বাচ্চা পাবেন, 150 দিনের মধ্যে আপনি বাচ্চা পেয়ে যাবেন। এটা আপনি ব্ল্যাক বেঙ্গল ছাগল অধিক লাভবান হওয়া যায়। দেখেন, এই যে বাচ্চাটা আর কত 1 থেকে 2 মাসের মধ্যে ও হিটে চলে আসবে। এই দেখেন, ক্রসবিট দিয়ে এই যে বাচ্চাটা, ক্রসবিটের বাচ্চা। দেখেন, মাটা ব্ল্যাক বেঙ্গল। এখন আবার ও আজকে প্রায় 4 মাসের উপর প্রেগনেন্ট আছে। দেখেন, এখানে আবার ব্ল্যাক বেঙ্গলের ছাগল। দেখেন, এই যে বাচ্চাটা, এই মাত্র প্রথম বাচ্চা দিয়েছে। এটাও প্রথম বাচ্চা দিয়েছে, 2টো বাচ্চা দিয়েছে এটা। হ্যাঁ, আবার ও হিটে চলে আসবে কয়েকদিনের মধ্যে। দেখতে পারবেন ব্ল্যাক বেঙ্গল ছাগল কেন অধিক লাভ। এই দেখেন, এটাও প্রেগনেন্ট আছে, এটাও বেশি দিয়ে, এটার বাচ্চা এটা বড় হয়ে গেছে, এটাও 4-5 মাস হবে। দেখেন, ব্ল্যাক বেঙ্গল ছাগল লাভবান হবেন, ব্ল্যাক বেঙ্গল ছাগল পালবেন সবাই, ঠিক আছে? তো বন্ধুরা, ব্ল্যাক বেঙ্গল ছাগলটা পালার দিকে বেশি আগ্রহী হবেন। উন্নত জায়গার ছাগল সব জায়গায় হবে না। এই দেখেন, উন্নত জাতের ছাগল। এই দেখেন, তো এই যে বাচ্চাটা দিয়েছে আজকে প্রায় 6 মাস হয়ে গেছে, 5-6 মাস হয়ে গেছে, কিন্তু এখনও হিটে আসেনি। আর এই ব্ল্যাক বেঙ্গল ছাগলটা বাচ্চা দেওয়ার 45 দিনের মাথায় ওইটি এসেছে। বা ওকে আবার ক্রস বিট দিয়ে বীজ দিয়েছি, কারণ ও আবার বাচ্চা দেওয়ার সময় গেছে, প্রায় আর 1 মাস মতো বাকি আছে। এই জন্য বলছি, ব্ল্যাক বেঙ্গল ছাগল আপনারা পালন করবেন, দেখবেন বছরে 4টি করে বাচ্চা পাবেন, লাভবান হবেন, অধিক লাভবান হবেন। তো বন্ধুরা, ধন্যবাদ। আর ভিডিওটা বেশি বড় করছি না, সবাইকে দেখার অনুরোধ রইল, শেষ অবধি দেখবেন।